গুড আফটারনুন অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা জিনিস ডেলিভার্ড হয়েছে, মানে আজকেই এসছে আর কি। আর আজকেই আমি তোমাদের সামনে সেটা আনবক্সিং করবো। আমি এখনও খুলে দেখিনি কি আছে না আছে, মানে আমি দেখাচ্ছি জিনিসটা। এটা এসছে একটা রিং লাইট। আমার একটা রিং লাইটের খুব দরকার ছিল, কারণ রান্নাঘরে খুব অন্ধকার হয়। আর ওই এলইডি বাল্বগুলো না ওই দাঁড়া দাঁড়া টাইপের আসে, ভিডিওতে তোমরা আশা করে দেখতে পারো। আর মানে মনে হয় যেন ফ্যান চলছে, কিন্তু ফ্যান ট্যান চলে না, ওই এলইডিগুলোতেই এরকম লাইট আসে। তাই আমার একটা রিং লাইট দরকার ছিল। আমি একটা রিং লাইট এনেছি, এটা আমি এক্ষুনি আনবক্সিং করব। জাস্ট এর ওপরের একটা কভারেজ ছিল, ওটা বৃষ্টিতে ভিজে গেছিলো বলে আমি ওটা খুলে রেখেছি। আর এটা আমি এখনও খুলিনি, এক্ষুনি খুলবো, এক্ষুনি তোমাদের সামনেই সেটিং করব। কি জানি কি আসবে, আদৌ কাজ করবে কি কাজ করবে না জানি না। তো চলো খুলি এটা। শুনু এখানে এসে বসছে, রিঅ্যাকশন তার ক্লিক কর। দাঁড়া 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 দাঁড়া, এটা একটা এটা স্ট্যান্ডটা, এটা খুলছে, আমি জানি না কেমন কি খুলতে হবে। আমি অবশ্যই ইউটিউবে ভিডিও দেখেছিলাম। আর এটা হচ্ছে রিং লাইটটা, আর কিছু নেই এতে। এটা হচ্ছে লাইটটা, আর ওটা হচ্ছে ট্রাইপডটা সম্ভবত। এমন দেখেছি এরকম এসছে জিনিসটা। এখানে লিখে দিতে হবে, এটা ম্যানুয়ালটা। দাঁড়া, এটা হচ্ছে রিং লাইটটা, এর সাথে ইয়ে দিয়েছে, এই যে লাইন, কট লাইন দিয়েছে। এটা স্ট্যান্ডটা, এটাকে ফার্স্টে সেট করি। বাপরে, খুলেছে। কি হচ্ছে বুঝতে পারছি না। এটা করো তারপর বুঝতে পারবে। আচ্ছা, এটা এটা এরম ভাবে খুলে এটাকে খুলতে হয়, দিয়ে এটাকে টাইট করে দিলে আর যাবে না। আচ্ছা, আরো দুটো বাবা, দেখা যাক কতটা বড় হয়। I'm excited. এ বাবা, এটা আমার থেকেও বড়। ইস, দিয়েছে কিন্তু ওতে কোনো ইয়ে দেয়নি, মানে কেবলটা আমার সম্ভবত চার্জারের সাথে লাগাতে হবে, বুঝতে পারছি না কি। না, এটাকে আগে ছোট করে নিই, অত মুহূর্তে আমার চোখ পাবে না। জানি না তো আমি, বুঝতে পারছি না এটা আমি কেমন করে করতে। আচ্ছা, এটা আমি সেট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস, অনেক কষ্টে আমি এটাকে সেট করেছি। এখানে অনেক কিছু জিনিসপত্র আছে সেটা আমি বুঝতে পারিনি, তারপর অনেক কষ্টে সেটিং করেছি। আর আস্তে আস্তে শিখে যাবো সবকিছু। এটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি কেমন। আর এটার সাথে শুধু এই এক্সটেনশন কর্ডটাই দিয়েছিল, এটা আমার ফোনের চার্জারের এটা। 1 2 3, এই এটাতে সেই দিতে হবে। मजा आया। এটা এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা আনার। আর এতে 3টে মুড সম্ভবত আছে, 3টে লাইট মুড আছে সম্ভবত, আমি দেখছি। 2 3, হ্যাঁ 3টেই আছে, 1 2 3। আর এখানে ব্রাইটনেস বাড়ানো যায়, এটাই সম্ভবত হাইয়েস্ট, এই কমানো যায়, এই যে এটা কমছে ব্রাইটনেস। হেভি হয়েছে। কিন্তু এটা কেন দেয়নি আমি জানি না, এটা ছোট বলে নিশ্চয়ই দেয়নি। আর এটার ইয়েটার নামটা বলে দিই, ডিজিটেকের এর মডেল নামটা হচ্ছে DRL 12C ডুয়াল কালার টেম্পারেচার।
এটা হচ্ছে DRL12C এই মডেলটার নাম, মানে ডিজিটেকের একটা বড় আছে সেটা অনেকটা দাম, এটা একটু কম। আর এটা এটা ডিজিটেকেরই, মানে এটা একটা আলাদা মডেল, এটা অত বড় না, দেখেই বুঝতে পারছো এটা ছোট, কিন্তু এটা মানে স্ট্যান্ডটা অনেকটাই বড়। এটা আমি একটা তাও খুলিনি, পুরোটা খুলে দেখাচ্ছি কত বড়, আমার থেকেও লম্বা। এই এটা হচ্ছে হাইয়েস্ট, কত বড়। কিন্তু এতটা আমার লাগবে না তাই আমি কমিয়ে রেখেছি। ওভারঅল জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আর আজকের ভিডিওটা এইটুকু, একটা নতুন জিনিস এনে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে এই জিনিসটা ভালো লাগলে বা আমাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে প্লিজ। আর আজকের মতো টাটা, ভালো থেকো।